নমস্কার, ট্রাভেল তুর্পি নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন পুকুরে অনেক শালুক ফুল দেখতে পাওয়া যায়, আর এই শালুক ফুল এবং শালুক ডাঁটা দিয়ে আজ একটি পদ রান্না করব। প্রথমেই শালুক ফুলগুলো আলাদা করে নিচ্ছি, আর এরপর ওই ডাঁটাগুলো থেকে ঠিক এরকম আঁশের মতো ছাড়িয়ে নেব। এরকমভাবে ডাঁটাগুলো কিন্তু খুবই নরম হয়, সেই জন্য আমি বাটিরই এক কোণায় এগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। এগুলো একটু লম্বা লম্বা কাটলাম, আর একটু প্রচণ্ড স্পঞ্জি হওয়ায় এর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। ভালোভাবে কাটার পর কিন্তু আমি এটি ধুয়ে নেব। আমি একবার এক স্যারের বাড়ি পড়তে গিয়ে কাকিমার কাছে এই রান্নাটি শিখেছিলাম। এরপর কাটা হয়ে গেছে এবং শালুক ফুলগুলো দিয়েও তৈরি করব পকোড়া। সেজন্য সবুজ অংশটা আর মাঝের হলুদটা বাদ দিয়ে সাদা সাদা পাপড়িগুলো নিয়ে নিচ্ছি। আমি এইভাবে প্রত্যেকটা ফুলই করে নিচ্ছি, কেননা বড়া ভাজলে বেশ মুচমুচে খেতে হবে, আর সবাই এটা ভালোই পছন্দ করে। এই যে আমি বাদ দিয়ে ভালোভাবে ফুলগুলো পাপড়িগুলো সাদা অংশটা নিয়ে চলে এলাম। চলুন প্রথমে পকোড়াটা করা দেখাই। আমি বেসন, কাঁচা লঙ্কা কুচি আর ওই ফুলের পাপড়িটা দিলাম। দেবার পর ওগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। একটু কালো জিরে আর লবণ দিচ্ছি। এরপর ভালোভাবে মাখিয়ে নিয়ে তেল গরম হলে তাতে এপিট ওপিট উল্টে ভেজে নিলেই রেডি ফুলের পকোড়া। এরপর একটা পাত্রের মধ্যে কিছুটা জল, তাতে লবণ, হলুদ এবং ওই যে শালুক ডাঁটা ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। খুব একটা বেশি সময় লাগবে তা নয়, কিন্তু এইটা করলে এর মধ্যে যে একটি কিটকিটে ভাব থাকে বা কুটকুট করতে পারে, সেই সম্ভাবনাটা আর একেবারেই থাকবে না। ঝাঁঝরির মধ্যে নিয়ে ভালোভাবে চিপে চিপে জলটা বের করে রাখবো। কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন আর একটা মাত্র বা দুটো লঙ্কা, আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, একটুখানি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি মিশিয়ে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে ওই যে জল ঝরানো শালুক ডাঁটাটা ছিল ওটা দিয়ে দিলাম। সামান্য একটু ভাজা ভাজা হয়ে যাবে। এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। প্রথম যেদিন আমি কাকিমাকে কিনতে দেখেছিলাম, ভেবেছিলাম এগুলো বেশ ভালো লাগে পুকুরের জলে দেখতে, এগুলো রান্না করে খাওয়া যায়, তা জানতাম না। রান্না শেখার পর একদিন মায়ের কাছে আবদার করে বসি, তারপর খেয়ে দেখলাম এ তো অসাধারণ। নিশ্চয়ই ট্রাই করবেন। ভালো থাকবেন। নমস্কার।